ওয়েলকাম ব্যাক টু অ্যাডভেঞ্চার টেক টিউটোরিয়াল। আজ আমি আপনাদের একটা ভ্রমণের ঠিকানা দেব। সারা বছর এবং অবশ্যই শীতের মরশুমে আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডদের সাথে ভ্রমণের জন্য গুরুত্বপূর্ণ জায়গা জায়গাটি হলো শিলিগুড়ির বেঙ্গল সাফারি। এটি মহানন্দা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি পার্কের মধ্যে অবস্থিত। কিভাবে যাবেন এখানে? আপনি ওয়েস্ট বেঙ্গল তথা ইন্ডিয়ার যে কোনো প্রান্ত থেকে যদি আসতে চান তাহলে ট্রেনে করে প্রথমে আপনাকে নিউ জলপাইগুড়ি স্টেশনে আসতে হবে। নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে বেঙ্গল সাফারির দূরত্ব 15 কিলোমিটার। আপনারা যদি সংখ্যায় বেশি হন তাহলে স্টেশন থেকে প্রাইভেট কার বুক করে নিতে পারেন। হ্যাঁ, অবশ্যই ভাড়াটার ব্যাপারে ঠিক করে কথা বলে নেবেন। এছাড়াও আপনি অটোতে যেতে পারেন। সেক্ষেত্রে নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে প্রথমে ভ্যানাস মোড়ে আসতে হবে। অটোতে ভাড়া 15 থেকে 20 টাকা নেবে। ভ্যানাস মোড় থেকে আপনি ডিরেক্ট বেঙ্গল সাফারি যাওয়ার অটো পেয়ে যাবেন। হ্যাঁ, অবশ্যই অটোতে কিংবা প্রাইভেট কারে ওঠার সময় জিজ্ঞেস করে নেবেন যে বেঙ্গল সাফারির গেটের সামনে যাবে কিনা। আমি দেখেছি যত ট্যুরিস্ট স্পট আছে সেখানে যারা টোটোওয়ালা, অটোওয়ালা এবং গাড়িওয়ালা দাদারা কিংবা কাকারা থাকেন তাদের একটা ন্যাচারাল হ্যাবিট আছে যে নতুন ট্যুরিস্ট বা নতুন প্যাসেঞ্জার দেখলে তাদেরকে 50 টাকার ভাড়াটাকে 150 বা 200 টাকা বানিয়ে দেওয়া। সুতরাং আপনি যদি কিছু বলতে চান এদের ব্যাপারে তাহলে মন খুলে বলে দিন, যা বলবেন সেটি এদের সাথে ম্যাচ করে যাবে। যাই হোক, ভ্যানাস মোড় থেকে বেঙ্গল সাফারির গেট পর্যন্ত ভাড়া 30 টাকা। আর আপনি যদি বাসে করে আসতে চান তাহলে সেটা শিলিগুড়ির বাইরে থেকে কিংবা নর্থ বেঙ্গলের অন্য জায়গা থেকে কিংবা কলকাতা থেকে আসেন, সেক্ষেত্রে বাসে করে আপনার প্রথমে শিলিগুড়ি জংশনে বা তেনজিং নোরগে সেন্ট্রাল বাস টার্মিনাসে আসতে হবে। তারপর শিলিগুড়ি জংশন থেকে ভ্যানাস মোড়ে আসতে হবে। এক্ষেত্রে ভাড়া 15-20 টাকাই নেবে। ভ্যানাস মোড় থেকে অটোতে করে বেঙ্গল সাফারি গেট পর্যন্ত পৌঁছে যেতে পারে।
এখানে এসি বাসে করে সমগ্র জঙ্গলটাকে ঘুরে দেখতে পারবেন। এছাড়া জু আছে এবং এলিফ্যান্ট রাইডিং এর সুব্যবস্থা আছে। টিকিট বুকিং করার জন্য আপনি এখানে এসেও টিকিট বুক করতে পারেন কিংবা অনলাইনে টিকিট বুকিং এর ফেসিলিটি অ্যাভেলেবেল আছে। বেঙ্গল সাফারির অ্যাপ আপনি প্লে স্টোর থেকে আপনার মোবাইলে ইনস্টল করে সমস্ত ডিটেলস এবং আপডেটেড নিউজ এবং সাফারি টাইম দেখে নিতে পারবেন এবং টিকিটও বুক করতে পারবেন। আমি বেঙ্গল সাফারির অ্যাপ এবং ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, আপনারা দেখে নিতে পারবেন। এখানে 4 রকমের সাফারি আছে: গ্র্যান্ড সাফারি, কম্বো 1 সাফারি, টাইগার সাফারি এবং এলিফ্যান্ট রাইডিং। গ্র্যান্ড সাফারিতে আপনি টাইগার এবং হার্বিভোর এবং বিয়ার এবং লেপার্ড এগুলি দেখতে পারবেন এবং 1 ঘন্টা সময় ধরে আপনাকে বাসে করে ঘোরানো হবে এবং টিকিট পার হেড 200 রুপিস। কম্বো 1 সাফারি ক্ষেত্রে হার্বিভোর এবং টাইগার দেখাবে 45 মিনিট ধরে আপনাকে দেখানো হবে এবং টিকিট প্রাইস পার হেড 100। টাইগার সাফারিতে 20 মিনিট ধরে টাইগার সাফারি চলবে এবং এটার প্রাইস পার হেড 50 রুপিস। এলিফ্যান্ট রাইডিং এর ক্ষেত্রে 30 মিনিট সময় ধরে রাইডিং চলবে এবং পার হেড 300 রুপিস। সাফারি ছাড়াও এখানে জু আছে। জু এর ক্ষেত্রে একজন অ্যাডাল্ট 12 বছরের উপরে যারা আছেন তাদের এন্ট্রি প্রাইস হচ্ছে 30 রুপিস এবং যারা 5 বছর থেকে 12 বছরের মধ্যে আছে তাদের চাইল্ডের ক্ষেত্রে 10 রুপিস, 10 টাকা। সিনিয়র সিটিজেনদের ক্ষেত্রেও 10 টাকা এবং যারা ফিজিক্যাল চ্যালেঞ্জড পারসনস আছে তাদের ক্ষেত্রেও 10 টাকা আছে। এবং যারা 5 বছরের নিচে আছে যেসব চাইল্ড, তাদের জন্য কোনো এন্ট্রি ফি লাগবে না এবং পার্কটি প্রত্যেক সোমবারে করে বন্ধ থাকে। তো সেক্ষেত্রে যাওয়ার আগে এটা খেয়াল রাখবেন, প্রত্যেক সোমবার বন্ধ থাকবে। আমাদের এই যে সাফারিটা দেখছেন এটা হলো গ্র্যান্ড সাফারি। 1 ঘন্টা ধরে এই সাফারিটা চলেছিল এবং আমি সময়ের অভাবে জুয়ে এন্ট্রি করতে পারিনি, সেই জন্য আমার একটা ভীষণ আফসোস হয়ে গেছে। তো আপনারা যারা বেঙ্গল সাফারিতে আসবেন অবশ্যই জুয়ে এন্ট্রি করবেন সাফারির পাশাপাশি, কেননা জুয়ে প্রচুর পাখি আছে, ময়ূর, হর্নবিল এবং প্রচুর বিদেশি পাখি আছে, ওই সঙ্গে ঘড়িয়াল এবং ক্রোকোডাইল পন্ডের ডেভেলপমেন্ট চলছে, এটা হয়তো পরে চলে আসবে আপনারা যখন যাবেন।
अभी ये टाइम में ना तो आप लोग को यहाँ का जो नेचुरल पड़ेगा वो इधर सारे वो यहाँ चलो यहाँ पे चलिए देख लो भाई ना सुबह को इतना पहुँचे अब खान जाने वाले हैं আপনি যদি শিলিগুড়ি আসেন তবে অবশ্যই বেঙ্গল সাফারি থেকে ঘুরে যান আর আমাদের সাফারি কেমন লাগলো কমেন্ট করে জানান ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন আর চ্যানেলটি প্রথমবারের জন্য দেখলে প্লিজ সাবস্ক্রাইব করে নিন আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে থ্যাংক ইউ সো মাচ দেখা হবে পরের ভিডিওতে ততদিন ভালো থাকুন সুস্থ থাকুন আনন্দে থাকুন এবং সবাইকে আনন্দে রাখুন হ্যাপি মেরি ক্রিসমাস টু অল অফ ইউ